হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শাহিনুর। প্রতিবারের মতো আজকেও একটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি আসলে আপনাদের জন্য অনেক ভালো হবে, কারণ আপনারা যখন কোনো ফ্রিজ কিনতে যান অনেক কিছু তথ্য আমরা বুঝতে পারি না। কাস্টমার হিসেবে অনেক প্রশ্ন থাকে, সেই প্রশ্নের সমাধানগুলি আজকে আমি দেওয়ার চেষ্টা করব। তো আজকে যে ভিডিওটা আমি করছি একটি ফুড শোকেস ফ্রিজ রেফ্রিজারেটর নিয়ে। এটা মূলত স্যামসাংয়ের লেটেস্ট ভার্সন এবং এটা হলো ইনভার্টার টেকনোলজি। এটার প্রাইস হচ্ছে 2,15,900। এখানে ডিসকাউন্ট দেওয়া আছে 15,000 টাকা দিয়ে, এটা প্রাইস হচ্ছে 2,09,000 টাকা। যাই হোক, আর এটাতে হলো ইনভার্টার টেকনোলজি, 10 বছরের ওয়ারেন্টি পিরিয়ড আছে এবং এই ওয়ারেন্টিটা কিন্তু সরাসরি স্যামসাং দিচ্ছে। আর ইনভার্টার টেকনোলজির কারণে 10 বছরের যে কম্প্রেসারের ওয়ারেন্টি, এটা আসলে অ্যাকচুয়ালি 10 বছরে যাবে তা না, এটা চোখ বন্ধ করে আপনার 20-25 বছর চলে যাবে। সো আপনারা এই ফ্রিজটা নিতে পারেন এবং এই ফ্রিজটার বিশেষত্ব হলো যে ডোর সিস্টেমটা খুবই অন্যরকম। এটা হলো হ্যান্ডেল, এখানে কিপ্যাড আছে, কিপ্যাডের মাঝে দেখেন এখানে দেওয়া আছে কন্ট্রোল লক, ভ্যাকেশন, ফ্রিজার। তো এই ফিচারগুলি আপনি ইউজ করতে পারবেন এখান থেকেই। যদি এটা কেন ফুড শোকেস বলা হচ্ছে, কারণ এখানে আপনি কিন্তু ফ্রুটসগুলি রাখতে পারবেন বিভিন্নভাবে। আপনার ফ্রুটসগুলি এইভাবে সামনে রেখে দিতে পারেন এবং ডোর ওপেন করে আপনি এখান থেকে নিয়ে নিতে পারেন। যদি ভিতরে কোনো কিছু প্রয়োজন হয় নেওয়ার, যে ভিতরে হাত দিতে হবে, সেক্ষেত্রে আপনি আবার এটা এইভাবে খুলতে পারবেন। এবং এটা কিন্তু দরজাটা ম্যাগনেট, দেখেন আমি দেখাচ্ছি কীভাবে লেগে গেছে। তো এটা ম্যাগনেট ডোর। এখানে নিচে 2টা ভেজিটেবল বক্স আছে, সব আলাদাভাবে ভেজিটেবল রাখতে পারবেন। এবং উপরে যে গ্লাসগুলি দেওয়া আছে সেগুলি তো জানেনই, যে টেম্পার্ড গ্লাস, এবং এখানে অ্যান্টি ব্যাকটেরিয়াল দেওয়া আছে। আর এটা হলো টুইন কুলিং সিস্টেম। সো নিঃসন্দেহে এই ফ্রিজটি খুবই ভালো এবং খুব ভালোভাবে আপনারা জানেন যে স্যামসাং দীর্ঘ অনেক বছর ধরেই গ্লোবালি 1 নম্বরে আছে। আর পাশে এই যে হলোগ্রামে দেয়া আছে ফ্রিজের কি গ্যাস ব্যবহার করা হয়েছে এবং ফ্রিজের ক্যাপাবিলিটি কতটুকু, সব কিছু ডিটেলস এখানে দেওয়া আছে। সব কিছু আপনারা দেখে বুঝে নিতে পারবেন। আমি যে পাশটা দেখালাম, এই পাশটা গোটাটাই নর্মাল, আর এই পাশটা পুরোটাই ডিপ চেম্বার। এখানে মাছ গোছ সব রাখতে পারবেন আপনার নিজ মতো পছন্দসই। নিচে 2টা বক্স আছে, যেটা ইনট্যাক্ট করা দরকার সেটা নিচে রেখে দিতে পারেন। এ পাশেও কিন্তু আমি দেখাচ্ছি আপনাকে, এটা কিন্তু টুইন কুলিং রেফ্রিজারেটর, এখানেও লেখা আছে। এবং এই গ্লাসগুলি পূর্বে বলেছি টেম্পার্ড গ্লাস। এখানে কিন্তু 150 কেজি ওয়েট ক্যাপাসিটি আছে। এই গ্লাসগুলি সহজে ভেঙে যাবে না। আর বিদ্যুৎ খরচ নিয়ে আসলে অনেকেই আমরা চিন্তা করি যে আসলে এত বড় একটা ফ্রিজ, তো কত টাকা বিল আসতে পারে। তো আমাদের যেহেতু ইনভার্টার টেকনোলজি, এখানে বিদ্যুৎ খরচ খুবই কম। এরকম একটা ফ্রিজ নর্মালি বাজারে 500-600 টাকা বিল আসতে পারে, বাট আমাদের ইনভার্টার টেকনোলজি সিস্টেমে মাত্র এখানে আসবে 150 থেকে 130 টাকা বিল। সো আপনারা নিঃসন্দেহে এই ফ্রিজগুলি ব্যবহার করতে পারেন। ফ্রিজটি দেখতে অসাধারণ, যে কেউ এক নজরে এই ফ্রিজটি পছন্দ করে ফেলবেন। আমি তাই আপনাদের অনুরোধ করব, আপনারা এই ফ্রিজটি দেখার জন্য অবশ্যই শোরুমে আসবেন এবং ফ্রিজটি দেখে অবশ্যই ভালো লাগবে এবং নিশ্চিন্তে আপনারা নিতেও পারেন। এবং এর বডিতে কিন্তু লেদার কোটিং করা আছে। দীর্ঘদিন পর্যন্ত আপনার কোনো রকম রাশ বা মরিচা এরকম আসবে না। খুব সহজেই আপনি এই ফ্রিজটি বাসায় রেখে আসবাবপত্রের মতো সাজিয়ে রাখতে পারেন এবং ইউজ করতে পারেন। স্যামসাংয়ের এই ফ্রিজটি অসাধারণ, গর্জিয়াস লুকিং এবং ইউজ করেও অনেক মজা পাবেন। আর এটার প্রাইস 2,15,900। বর্তমানে ডিসকাউন্ট দেওয়া আছে 15,000 টাকা, ফলে 2,09,000 টাকাতেই পেয়ে যাবেন। ফ্রিজের মডেলটিও আমি দেখে দিচ্ছি, RH62 বললেই আপনি পেয়ে যাবেন। এটার ক্যাপাসিটি 620 লিটার। আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। এবং এটা হলো সহজ কিস্তি সিস্টেম আছে, এটা কিস্তিতেও নিতে পারেন, ক্রেডিট কার্ডেও নিতে পারেন। অনেক কথাই বললাম আপনাদের মাঝে। তো আমার
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, এবং এই ভিডিওটি আমি শর্ট করেছি শুধু সহজ করে বলার জন্য, আপনারা যেন সহজে বুঝতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে জানাবেন, সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি চেষ্টা করব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।